হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি পিয়াল ডিটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিও টপিক হচ্ছে রিংটোন। কিভাবে আপনারা আনলিমিটেড রিংটোন আপনাদের ফোনে ব্যবহার করবেন সেটা আমি দেখাবো আপনাদের, যে কিভাবে অজস্র পরিমাণে রিংটোন আপনাদের ফোনের ভান্ডারে রাখবেন। মানে 1 লক্ষরও বেশি রিংটোন আপনারা ফোনে কীভাবে নিয়ে ঘুরে বেড়াবেন সেটাই আপনাদের দেখাবো, কারণ এটা কিন্তু একটি অসাধারণ ভিডিও অ্যাপস হতে যাচ্ছে। যে আপনারা আনলিমিটেড রিংটোন, যেটা কিনা আগে পরে আমি কোনো সময় দেখানি, কিংবা আপনারাও মনে হয় দেখেননি, আর দেখলে তো অনেক ভালো কথা। কারণ আজকের রিংটোনটি অনেক বেশি রিংটোন আপনাদের দেখাবো, যে রিংটোনের মাধ্যমে আপনারা বিষয় অবাক হয়ে যাবেন। আর আপনারা যদি সেটা ব্যবহার করে থাকেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলও প্রচুর পরিমাণে অবাক হয়ে যাবে যে কীভাবেতে এত রিংটোন তোমার ফোনে আছে, কীভাবেতে সেই অ্যাপসটির নাম বলো। আমরা অবশ্যই এটা ব্যবহার করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক কীভাবে আপনারা এত রিংটোনের ভান্ডারের অ্যাপসটি পাবেন। আপনারা প্রথমে লিখবেন দেখেন চলে আসছে। আপনারা সুন্দরভাবে দেখে নেন যে এইভাবেতে আপনার রিংটোন প্লে স্টোর থেকে এইভাবেতে সার্চ করে নিয়ে চলে আসবেন। অবশ্যই এবারও আমি ইনস্টল করে নিই, কিন্তু এটা কিন্তু খুবই অল্প জায়গার অ্যাপস, কারণ আপনাদের রিংটোন অনুযায়ী কিন্তু অ্যাপসটির জায়গা খুবই কম, 15 MB, আর এটা কিন্তু 10 মিলিয়নেরও বেশি কিন্তু ডাউনলোড হয়েছে। দেখেন এখানে একবার ফলো করে দেখেন, অ্যাবাউট দিস অ্যাপস 1 মিলিয়ন রিংটোন অ্যান্ড ওয়ালপেপার ডাউনলোড ফ্রি, বেস্ট রিংটোন অ্যান্ড 4K ওয়ালপেপার। মানে আপনারা দেখতেই বুঝতে পারছেন যে এদের অ্যাবাউটে কিন্তু অলরেডি লিখে দিচ্ছে যে 1 মিলিয়নেরও বেশি কিন্তু এদের ভান্ডারে, মানে এদের সংরক্ষণাগারে কিন্তু তার চেয়ে বেশি রিংটোন আছে। তা কীভাবে এটা আপনারা কিভাবে পাবেন, দেখেন এখানে কিন্তু রিংটোনটি রয়েছে, ব্যাকগ্রাউন্ড ইফেক্ট রিংটোন, ওয়াইন্ডিং, মানে এখানে কিন্তু হরর রিংটোন দিয়ে শুরু করে আপনারা কিন্তু সব ধরনের রিংটোনই পাবেন। এখন কীভাবে এইগুলো আপনাদের ফোনে সেট আপ করবেন দেখাচ্ছে, যে এইভাবে রিংটোন ইনস্টল করলে হচ্ছে কি এদের কিন্তু দেখেন যে আপনাদের ওয়ালপেপারটাও কিন্তু খুব সুন্দরভাবে এদের রয়েছে, এবং এটা কীভাবে আপনারা সেট করবেন সবই কিন্তু দেখা দিচ্ছে। দেখেন নিচের দিকে খেয়াল করেন, এই যে দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে রিংটোন রয়েছে, ওয়ালপেপার রয়েছে, ফেভারিট রয়েছে। এখানে কিন্তু এইভাবে সেট করে নিতে পারবেন। আর এখানে দেখেন এখানে সব ধরনের রিংটোনই আছে, এবং কীভাবে সার্চ করে আনতে হবে তারা কিন্তু সুন্দরভাবে সেটাও দেখা দিচ্ছে, যে কীভাবে আপনারা এটা সুন্দর করে আপনারা আপনাদের ফোনে সেট আপ করে রাখবেন। এখানে কিন্তু দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড ইফেক্টের রিংটোনটি এরা দেখা দিচ্ছে যে এইভাবেতে আপনারা শুনতে পারবেন, এবং এখান থেকে প্লে করলে এইভাবেতে যদি সিঙ্গেলে নেন এইভাবেতে। আর এটা কিন্তু দেখেন এখানে কিন্তু আপনাদের কীভাবে আপনি রিংটোনটি সেট আপ করবেন, কোন জায়গায় সেট আপ করবেন সেটা দেখা দিচ্ছে। আপনার রিংটোনে সেট আপ করবেন মেসেঞ্জারে, মানে মেসেজে, নাকি আপনার অ্যালার্ম নোটিফিকেশান, এইটিতে মানে সবথেকে রিংটোনটি সেট আপ করা সম্ভব। মানে ওয়ালপেপারটাও কিন্তু সেম অবস্থানে রয়েছে। দেখেন এদের ওয়ালপেপারটাও কিন্তু বিশাল, বেশ একটা ইউনিক ওয়ালপেপার, যেটা কিন্তু সচরাচর দেখা যায় না। দেখেন এদের কিন্তু রিংটোনও রয়েছে, ওয়ালপেপারও রয়েছে। খুব সহজে এইভাবে তো আপনারা কিন্তু আপনাদের মন মতো করে আপনার সাজিয়ে সেট আপ করে নিতে পারবেন। আর কোনো প্রকার সমস্যা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনটা অন করবেন। আর কোনো প্রকার সমস্যা হলে তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।